ট্রেন দেখো, আমি ট্রেন থেকে আমরা ট্রেনে করে চড়ছি, মানে যেতে আমরা যাচ্ছি হলো আজকে কৃষ্ণনগর থেকে নামবো। নেমে গিয়ে হালকা টিফিন করবো, কারণ সকালে টিফিন করে আসিনি। যাচ্ছি হলো নবদ্বীপে। তো নেমেই দেখো এখানে গরম গরম একটা দাদা লুচি বিক্রি করছে, তো আমরা এখান থেকে লুচি খাবো বলে বলছি। তার মধ্যে দেখো কত প্যাসেঞ্জার নেমেছে, তো সেইটা একটু ক্যাপচার করে নিলাম। তারপর আমি দাদাদেরকে বললাম যে আমাদের 3খানা প্লেট হবে, কারণ আমার সঙ্গে 3জন ছিল, মা, আমি আর আমার একটা পিসি। তো অন্যদিকে ট্রেন দেখো ছেড়েও দিয়েছে, আর দাদাটা আমাদের জন্য লুচিও তৈরি মানে প্লেট তৈরি করে দিয়েছে। আমরা নিয়ে নিলাম, এই যে খাবো। এবার খেয়ে আমরা একটু ফলের দাম করবো, কারণ একটু ফল নেবো। তো দেখলাম যে আপেল সুন্দর দেখতে, তো আপেল খেতে ইচ্ছে করছিলো, কিন্তু দামটা বড্ড বলে একটু নিতে পারলাম না। তো অন্য দোকানে গিয়ে জিজ্ঞাসা করতে সেই একই দাম বললো, কিন্তু এখান থেকে মা বা পিসিকে জিজ্ঞাসা করলাম, তারা কিছু বললো যে দরকার নেই। তো তার জন্য কিছু আর এখান থেকে ফল নেইনি। লেবু নেওয়ার ইচ্ছে ছিল, তো লেবুটাও নিতে দিল না, কিন্তু আমার তো একটু আপেল